হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই চ্যানেল কিচেন অ্যান্ড ক্রাফট বাই অনু। আজ আমি আপনাদের একটা অয়েল তৈরি করে দেখাবো। এই অয়েলটা এতটাই উপকারী, বিশেষ করে যেহেতু বাচ্চাদের সিজনাল ঠান্ডা কাশি এই টাইপ প্রবলেম লেগেই থাকে। আর এই টাইপ প্রবলেমগুলো সলভ করতে এই অয়েলটা ম্যাজিকের মতো কাজ করে। আমার বেবি হওয়ার পর থেকে তার যদি কোনো রকম ঠান্ডা বা কাশির মতো প্রবলেম দেখা দেয়, তো আমি সাধারণত চেষ্টা করি সেটা ঘরোয়া উপায়ে সমাধান করতে। এই অয়েলটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট একটা অয়েল। কেন এত ইম্পর্ট্যান্ট সেটা পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আর এই অয়েলটা নিয়মিত ব্যবহার করলে বাচ্চাদের ঠান্ডা কাশি থেকে দূরে রাখতে পারবেন। আর এই অয়েলটা যে শুধু বাচ্চারাই ব্যবহার করতে পারবে তা কিন্তু নয়, এটা বড়রাও ব্যবহার করতে পারবেন। তো চলুন তাহলে জেনে নেই কী কী ন্যাচারাল উপাদান দিয়ে আমি বাসায় এই অয়েলটা বানিয়ে থাকি। তো এখানে আমি প্রথমেই নিয়েছি কালো জিরা। আসলে কালো জিরা সম্পর্কে তো নতুন করে বলার কিছু নেই, যারা ইসলাম ধর্ম অনুসারী তারা তো জানেনই কালো জিরা মৃত্যু ব্যতীত সকল রোগের ঔষধ। তো এখানে আমি 1 চামচ পরিমাণ কালো জিরা নিয়ে নিব। আর এখানে নিব কাঁচা রসুন। চটজলদি সর্দি কাশি কমাতে রসুনের তেলের ব্যবহার করতে পারেন। বাজারে কিন্তু গার্লিক অয়েল খুব বেশি পাওয়া যায় না, তাই আমার এই রেসিপিটা ফলো করে বাসায় নিজেই তৈরি করে নিতে পারেন রসুনের এই তেল। হালকা গরম করে ছোট বাচ্চাদের বুকে মালিশ করে দিলে ঠান্ডা দৌড়ে পালাবে। এছাড়াও সর্দি কাশি দূর করার জন্য এই তেল খুব কার্যকরী। আর এখানে নিয়েছি লবঙ্গ। সর্দি কাশি বা সাইনাসের ব্যথায় লবঙ্গ তেল মালিশের কথা অনেকেই জানেন। আর লাগছে খাঁটি সরিষার তেল। চেষ্টা করবেন ঘানিতে ভাঙানো খাঁটি সরিষার তেলটা ইউজ করার জন্য। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে এই উপাদানগুলো কিভাবে একসাথে করে তেলটা তৈরি করব। তো তার জন্য প্রথমে আমি রসুনটা একটু থেতো করে নিব, যাতে করে রসুনের রসটা ভালোভাবে তেলের সাথে মিশে যেতে পারে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দিবেন, এমন সব ইউজফুল ভিডিও পাওয়ার জন্য। তো রসুনটা থেতো করা হয়ে গিয়েছে। এখন আমি অন্যান্য উপাদানগুলো একসাথে করে তেলটা তৈরি করে নিব। আর তার জন্যই 1 চামচ পরিমাণ কালো জিরা দিয়ে দিলাম। এখন এই 3টা উপাদান একসাথে করে আমি তেলটা বানাবো। তেলটা তৈরি করার জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা একটু গরম হলে এর মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিব। এখানে আমি যে পরিমাণ তৈরি করছি এটা একদিনের জন্য তৈরি করছি। আপনারা চাইলে এই তেল বেশি পরিমাণে তৈরি করেও স্টোর করে রাখতে পারবেন। ব্যবহারের আগে একটু কুসুম গরম করে নেবেন, এতে বেটার রেজাল্টটা পাবেন। তো তেলটার ভিতরে আমি এখন দিয়ে দিচ্ছি এই যে কালো জিরা, রসুন এবং লবঙ্গ। এই সবগুলো উপাদান আমি একসাথে করে চুলার জালটা লো ফ্লেমে রেখে ভেজে নিব। এই ভাজার সময়টা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখানে কোনোভাবেই চুলার জাল বাড়িয়ে ভাজা যাবে না। অল্প আছে এই উপাদানগুলো একসাথে করে ভেজে নিতে হবে, এতে করে রসুনের রসটা খুব ভালোভাবে তেলের সাথে মিশে যাবে। তো দেখতেই পাচ্ছেন রসুনের কালারটা ব্রাউন কালার চলে আসছে, তার মানে তেলটা রেডি হয়ে গিয়েছে। এখন তেলটা কুসুম গরম অবস্থায় বেবির হাতের এবং পায়ের তালুতে ভালোভাবে মালিশ করে দিতে হবে। আর তেলটা ঠান্ডা হওয়ার পর মাথায় দিয়ে দিবেন। আর এই তেলটা দিনে 2 বার ব্যবহার করতে পারবেন, এর বেশিও ব্যবহার করতে পারবেন। তবে আমি বলবো তেলটা রাতে ঘুমানোর সময় বেবির হাতের এবং পায়ের তালুতে এবং মাথার চাঁদিতে দিয়ে দিবেন, এতে পুরো রাত ধরে তেলটা কাজ করবে। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। এই তেলটা আমি নিজে আমার বেবির জন্য ইউজ করি, এজন্যই আপনাদের সাথে শেয়ার করেছি, যাতে করে আপনারাও এর উপকারটা পান। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর
ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।